আমরা অনেকেই নাম্বার বসাই এভাবে এক লিখে ড্রাগ ফিল করে নিচে ফিল সিরিজ ক্লিক করে সিরিজ কমপ্লিট করি। এক্ষেত্রে একটু সমস্যা হয়, যেমন আমি যদি ফিল্টারে যাই, এখানে আমি মেল সিলেক্ট করলাম, কতজন মেল আছে আমি দেখব। মেল সিলেক্ট হলো ঠিকই, কিন্তু নাম্বার এলোমেলো হয়ে গেছে। আমি যদি ফিমেল দিই, সেক্ষেত্রে ফিমেল সব আসছে ঠিকই, কিন্তু আমার এখানে সিরিয়াল নাম্বার ঠিক নেই। আমি যদি এটা ঠিক করতে চাই, আমাকে এটি ছোট্ট একটি ফর্মুলা বসাতে হবে। সিরিয়ালের প্রথম সেলে গিয়ে আমি ইকুয়াল সাইন দিয়ে SUB লিখব, সাবটোটাল সিলেক্ট করে ট্যাব দিব। অতঃপর যেই অপশনটা আসবে সেখান থেকে কাউন্টটা সিলেক্ট করে আমি ট্যাব দিব। তারপর কমা দিয়ে প্রথম যে সেলটি আছে, আইডির যে সেলটি, সেটি সিলেক্ট করব। সিলেক্ট করে কোলন দিব। কোলন দিলে অটোমেটিক সেই সেলটি পুনরায় বসে যাবে এবং ব্রেকেট দিয়ে আমি এটা ক্লোজ করে দিব। ফর্মুলাটি অন্যান্য সেলে দেওয়ার জন্য ড্রাগ ফিল করব। সেলের প্রথম ঘরে আমি সিলেক্ট করি C3 এবং তারপরে যে কোলন আছে তার মাঝখানে কার্সর রেখে কিবোর্ড থেকে F4 চাপবো। সেল লক হয়ে যাবে এবং এটা ড্রাগ ফিল করব। এবার আমি দেখি আমার ফিল্টার কাজ করে কিনা। হ্যাঁ, মেল দিলাম, মেল চলে আসছে, আমার নাম্বারও কাজ করছে। এবার ফিমেল দিই, ফিমেল আসছে, নাম্বারও কাজ করছে, কিন্তু ফিমেলের শেষে মেল দেখা যাচ্ছে। এটি একটি সমস্যা এই ফর্মুলার। আমি অন্য একটি কলামে যেয়ে দেখি, আমি এখানে ফরেনার সিলেক্ট করলাম, ফরেনার সিলেক্ট হলো ঠিকই, কিন্তু নিচে স্টাফ দেখাচ্ছে। এই সমস্যাটি সমাধানের জন্য বর্তমান ফর্মুলাতে আমার ছোট্ট একটি কাজ করতে হবে। একদম সিরিয়ালের প্রথম সেলে চলে যাই, সেখানে ইকুয়াল সাইনের পরে IF লিখে আমি ট্যাব দিব। তারপর প্রথম যে সেলটি আছে C3 সিলেক্ট করব, বা আমি লিখে দিতে পারি C3 লিখে গ্রেটার দেন 0 দিয়ে কমা দিয়ে দিতে হবে। তারপর আমি কিবোর্ডে N বাটন চেপে একদম ফর্মুলা শেষ চলে যাব। সেখানে কমা দিয়ে দুটো ইনভার্টার কমা দিয়ে ব্রেকেট দিয়ে ক্লোজ করে দেব এবং ফর্মুলাটি অন্যান্য সেলে দেওয়ার জন্য ড্রাগ ফিল করব। এবার দেখি আমার ফিল্টার কাজ করে কিনা। আমি ফিমেল দিলাম, দেখুন ফিমেল সবই ফিমেল এসেছে, নিচে অন্য কোনো ডাটা এসেনি। আমি অন্য একটি কলামে যাই, ফরেনার সিলেক্ট করলাম, দেখুন শুধু ফরেনারই আসছে, অন্য কোনো কিছু আসেনি এবং আমার নাম্বারও ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।